जा गले के फिर ये क्या इरे पागल होने लगे। হ্যালো বন্ধুরা, জয়শ্রী ব্লগ চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্কটা হচ্ছে হাঁচি প্র্যাঙ্ক। ঠিক এইটা দিয়ে হাঁচি প্র্যাঙ্কটা করবো। এটা হ্যাচ চোখ দিয়ে এরকম করে বার করব, আর ওর গায়ে জলটা পড়বে, ভাববে হ্যাচোটাই হয়তো লেগেছে। তো চলুন ভিডিওটা শুরু করি। मैं जहाँ रहूं तो लग जा गले के फिर ये लग जा गले। हाँ কি দূরে গেছে? গায়ে যাবো, আমি তো এরকম করে হাঁচে দিচ্ছি। কে फिर ये ऐसी रात हो न हो शायद फिर इसी जन्म में मुलाकात हो न हो लग जा गले। হাঁচে সর্দি লেগেছে ব্যাং। আর আমি এরকম করে হাঁচো দিচ্ছি। বনমালী তুমি পর জনমে হয় রাধা। কি ওইদিকে ঘুরে হাঁচো দেবে? হাঁচো আমি ওইদিকে ঘুরে দিলাম। তা আমার গায়ে লাগছে কি করে? তা আমি জানি কেন কি করে লাগছে। এত থুবড়ে কি করে? আরে বেরোচ্ছে ব্যাঙের, করবো না, নাকি যা সর্দি না, প্রচন্ড সর্দি, বেরোবে না। ওইদিকে ঘুরে ও তোমারই চলার পথে খাচ্ছো বিড়ি কেন খাচ্ছ, পয়সা কোথায় পাচ্ছ, বাবার পকেট মারছ, বাবা যদি বকে মারবো বাবার টাকে। ঘুমানো ঘুমানো। মানুষের এত থোয়াশে? আমরা তো হাঁটতে দিই, আমাদের এত থোয়াশে না তো। অত নাকের মধ্যে এক গাদা যদি সর্দি থাকে তাহলে হবে না। জব জব করে বেরোচ্ছে, চারিদিক ছড়িয়ে যাচ্ছে। ওইদিকে ঘুরে আছে। আরে এদিকে ঘুরে দিচ্ছি, ছিটে যাচ্ছে, তো আমি কি করবো? ওইদিকে ঘুরে দিলে কোনোদিন ছিটে যায়, আমাকে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে না, তুমি হাত দেবে না।
হাত আটকে রাখো, নাহলে একটা কিছু না গামছা টামছা নিয়ে আনি করো। হাত দিও না, এদিকে ওগুলো ভালো লাগে না, হচ্ছে তোমাকে দিও না শান্তি, আর একবার যদি গায়ে লাগে না দেখ। রুমটাই মানে এই কি হলো? বলছি ওদিকে করে হাত ধরে এদিকে ঘুরে দিতে না, দেখতে পারলে এরকম করে এরকম করলাম, পুরো মুখে আমার জল পড়ে দাও। নাটক তাই না? কি নাটক আমার হচ্ছে? দিকে ঘুরে হাত দিয়ে তারপরে তুমি এদিকে ঘুরছো, আমি জানি না মনে হয়, আমি শান্তিতে আরে খ্যাপা নাকি তুমি? আমি হ্যাপচো এখানে দিলাম, ওখানে ছিটে গেলে আমি কি করবো? কেমন মতন কথা বলতে হয়। আমি আমি ঘুমাই শান্তিতে, তোমার শেষ হচ্ছে না তো? এটা মুখে এটা মুখে যে দাও, এটা আগে দাও, তাতে আর কোনো প্রবলেম থাকে না। আসবেন গায়ে না ঠিক আছে, ঠিক আছে। কতবার দিয়ে বলছি এই হ্যান্ডটা খালি রে। দেখছিস আমার দিকে ফেলে দিচ্ছে। মানে এটা দিয়ে দিলাম, এইটা তো মুখে নিয়ে দিলাম, কি হলো? মনে কেন? বারবার বলছে হাত আমার দিকে ফেলে দেবে না। আরে তোমার দিকে ফিরে দিন, এটা মুখে দিলাম, তবু যদি বেরিয়ে যায়, মানে এত হ্যাচো, এত মানে সর্দি হয়েছে, আমি কি করবো? মানে হ্যাচো কি আমি কি নিজে নিজে নিয়ে এসেছি নাকি? এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন সবার হ্যাচো হচ্ছে, সবার শরীর খারাপ হচ্ছে। তোমার মতন হচ্ছে কেন দিলে তো আর হয় না, সব ভিজে যাচ্ছে আমার জামাতে। ভিজে যাচ্ছে, ওই ছোট দিয়ে গন্ধ বেরোবে কাল। হেই বন্ধ করবে, খাবে নাকি? আমার নাক মুখ বেরিয়ে গেছে, তো আমিও আমারও তো ইয়ে হবে, মুখটা ভালো করে ঢেকে রাখতে আর বেরোবে না। আমার গন্ধ আছে, হ্যাচো যাচ্ছে দেবো না। হ্যাঁ, তো দিতে পারেন করেছে দাও, কিন্তু ওরকম ভাবে চলে মনে হচ্ছে তো বনমালী তুমি আয় খুকুয়ায়, না খুকুয়ায় আয় রে আমার কাছে আয় মামনি। এবার ডাইরেক্টলি কিন্তু আমি তোমার মাথায় চলে একটা রাখবো না বলে দিলাম। একাই 100 সিনেমাটা কিন্তু দারুণ সিনেমা, খুব সুন্দর সিনেমা। হচ্ছে কেন? আরে বাবা, হাত চোখ বলটা কি করবো আমি? আমি কি হাত দিতে পারবো? যে হাত দাও ওই দিকে ফুটে যেতে হচ্ছে না, মঞ্চে দেখতে হবে বারবার গায়ে দিচ্ছে। আর তুই জানো এইসব হাত দিলে আমারও ঠান্ডা লাগবে, বারবার গায়ে লাগবে। ইস, তো থাকতে হবে না তোমার আমার সঙ্গে, হ্যাচো দিলে যদি তোমারও হয়, মুখ হয় সব যদি মানো। কোথায় কোথায় আবার থাকতে হবে না, তুই গেলাম। হ্যাচো মনে দেবে না, মনে হচ্ছে হ্যাচো কি করে? তুমি তারা গিয়ে এসো। আমি গান শুনছি, এবার মাঝে মাঝে যদি হ্যাচো হয় তাহলে কি করবো? জমবে, এই দেখো, সর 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 সর। আমি কোনোদিনও কাউকে এরকম ভাবে দেখিনি যে এরকম ঢঙের হাঁটছে। কি ঢোঙা যাচ্ছ? হ্যাচো হতেই পারে, মানুষ মাত্র হ্যাচো হয়। তুমি বলছো আমার ঘুমাতেও দিই না শান্তিতে। ঘুমো ঘুমো, বসে বসে ঘুমো। বসে বসে না, তোমার মতো আমি এরকম কি বলে কাক না, কাকুস না। আর একবার দুজনে গায়ে লেগে তোমাকে দেখো না কি করে। কোথায় লাগে দেখি, হ্যাঁ মুছে দিই, হ্যাচো দিয়েছি, এটা দিয়ে মুছে দেবো। কোথায় লাগে দেখি, মুছে দিচ্ছি। কি হলো? ইরে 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 ইরে।
নাকি রে? সব কিছু একটা লিমিট আছে। লিমিট আছে। এই আমি মা চল হ্যাচ্ছ আসবে না? আচ্ছা অশোক, তোমার মতো রকম হয়েছে যে বজ্রমণি কারণ না। হ্যাচ্ছ আসতেই পারে। আর সত্যি লাগে আমার হ্যাচ্ছ আসবে না? তুই এত থুতু বেরোয় সেটাই কি করে? দেখছো গেল ছিটে গেল। মুখে এটা ভালো করে ধরলে তো আমাকে চিপবে না। তুমি তো ইচ্ছা করে আমি এরকম করছি, এবার দু একটা ছড়িয়ে যাচ্ছে, দু একটা আবার ঠিক হচ্ছে। তোমার হাত ছয় জেগে সব জড়ো করলে তো একটা পুকুর পুকুর খোলা যাবে, এত জল বেরোচ্ছে। তাহলে পুকুর খোলা যাবে, আমি পুকুর খোলো, মাছ চাষ করবো। ভালো লাগে না, ব্যাঙের সাথে যেতে ঘুমোতেও দেবে না। এই তলায় যা, তলায় যা, ঘুমাও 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 তলায় গিয়ে শো। ঘুমাও, ঘুমাতে পারবে বারণ করছি। তুমি আগে তলায় নামো, তবে আমি ঘুমাই। বারবার আমি উঠছি নামছি, বারবার আমি শুচ্ছি উঠছি, ভালো লাগে না। আমার কাছে এসে ফোন তো থাকছো তাই না? এ কি ধরনের ভাবছো ভাই? ব্যাঙের মতো চলে কি করবে কি? তবে দেখ ও তো থুতু থুতু বের কথা দিকে রে। এত মায়ের এত হ্যাচ্ছ হয়েছে, এত শরীর খারাপ, এর মধ্যে আবার কালাইতেছে। ভুল করলে আমি কেন এত এত থুতু কোথা দিয়ে আসে? পেটের মধ্যে নাকি কোথায়? দেখবে তাহলে আসে। মাথা মার লাগে না তুমি আমাকে এতক্ষণ? এই তোমার কোনাতে কি থুতু দিচ্ছে? এটা কি? এটা এখন এটা কি? এটা তোমার স্প্রে? এটাই তো দিচ্ছিলাম। নিয়ে কি হয়েছে? হ্যাচ্ছ করছো? তো কি কি হ্যাচ্ছ? কেমন লাগে দেখো দেখাও। ফালতু ফালতু মারগুলো গিয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের হাসি প্রাঙ্ক, আর অবশ্যই লাইক করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ফালতু ফালতু মারগুলো গিয়ে কি সময় ভালো হয়েছে বেশি বেশি। আমি তো ভাবছি আমার পানি পাল্টাবো বলে আমার কি ঘিন ঘিন করছে এত আছে।